বন্ধুরা দেখো, ছাদ বাগানে চলে এসেছি। বৃষ্টি পড়ছে। গাঁদা ফুল গাছটা তো একদম শেষ হয়ে গেল। এই যে তাও কত কুড়ি হয়ে গেছে, ফুল হয়েছে, ছোট ছোট ফুল। আর এই যে দেখো লঙ্কা গাছটা, দেখো কতগুলো লঙ্কা হয়েছে। এই যে একটা দেখো লাল টুকটুক করছে, দেখেছ কি সুন্দর লাল টুকটুক করছে। আর আমার হাতে দেখো একটা ঢেঁড়স, এক্ষুনি আমি গাছ থেকে তুলেছি। আর এই দেখো লঙ্কার ফুল, লঙ্কা এখানে একটা আর এখানে তিনটে, বুঝেছ? আরও গাছ দেখাই, এই দেখো, এই দেখো, এটা হচ্ছে মেক্সিকান কোরিয়েন্ডার। এই যেটা আরও দেখাচ্ছি, মেক্সিকান কোরিয়েন্ডারের অনেকগুলো গাছ আছে। কি অপূর্ব লাগছে না এই লঙ্কাটার কালারটা। তুলে নেব, দাঁড়া, এটাও রং ধরে গেছে। 1 2 3 আর এই একটা, 4টে তুলে নিলাম। আর আছে, হ্যাঁ এই একটা, 5। এই দেখো, দেখো এই জায়গাটা মেক্সিকান কোরিয়ান্ডারের পুরো জগৎ, সবুজে সবুজ, পুরো মেক্সিকান কোরিয়ান্ডার ভর্তি হয়ে রয়েছে, দেখেছো? এইখানটা কত বড় বড় লিভসগুলো, পাতাগুলো দেখো, দেখেছো? মেক্সিকান কোরিয়ান্ডার মানে হচ্ছে বিলাতি ধনে পাতা। আর এই যে আগ গাছটা মোটামুটি হচ্ছে, এগুলো ছোটোগুলো, বড়টা ও হচ্ছে। এই যে এখানে আরও 3টে হয়েছে। অ্যাটলাস দেখাই, নিম গাছটা হাওয়ায় দুলছে, কি সুন্দর হাওয়া হচ্ছে। দেখো কি সুন্দরভাবে পাতা ছেড়েছে, দেখেছো? কাক উড়ে যাচ্ছে। আকাশের পরিস্থিতিটা একটু দেখাই, দেখো টিপ টিপ করে কিন্তু বৃষ্টি পড়ছে। এই দেখো কালো হয়ে রয়েছে, তার সাথে বৃষ্টি। পেঁপে গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, 2টো পেঁপে গাছ মরেও গেল। আরে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, টাটা।